খাবারটা কিন্তু সেই হয়েছে। ভাইজান আরেকটু দেই। দিবেন, দেন। বুঝলেন ভাই, জীবনে যত দাওয়াত চাইছি কোনো জায়গায় এরম মাংসের স্বাদ পাই নাই। পাইবেন কুমনে? তাও ভাইজান কথা, সবার হাতের রান্না তো আর এক স্বাদ না। তবে যাই কন, বাবির হাতের রান্না কিন্তু সেই স্বাদ, এক্সের স্বাদ। আরে ভাইজান, মাংস আপনার ভাবি রান্ধে নাই, আপনারে খাওয়ামু বলে আমি নিজের হাতে স্পেশাল ভাবে কষাই করে রান্না করছি ভাইজান। আপনি বুঝতে পারেন না, এটা আমার হাতের রান্না। আপনি রান্না করছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার হাতের রান্নায় তো সেই স্বাদ। এত স্বাদ কে ভাই? ভাইজান তাহলে আরেকটু দেই আপনারে, আরেকটু দেই। হ্যাঁ দিবেন, দেন দেন, আরেকটু দেন। মাংসটা একেবারে হরিণের মতো লাগতেছে ভাই।